আসলে ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নজরুল ইসলাম। আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমরা দেখেছিলাম যে একটা এমপ্লিফায়ার বানানোর জন্য কী কী জিনিস প্রয়োজন, সে অংশ থেকে শুধুমাত্র এমপ্লিফায়ার কার্ড দিয়ে আমরা একটা কমপ্লিট সাউন্ড সিস্টেম তৈরি করেছিলাম, যেটা মোবাইলের মাধ্যমে আমরা একটা স্পিকারে আউটপুট দিয়ে শব্দটা শুনতে পাচ্ছিলাম। এবং এর সাথে আরও যে অ্যাক্সেসরিজগুলো আছে, সেই সবগুলো অ্যাক্সেসরিজ সংযোগ করে আজকে তোমাদের সামনে উপস্থাপন করছি। তো শুরুতেই দেখিয়েছিলাম তোমাদের কি কি সার্কিট বা কি কি বোর্ড এখানে সংযোগ করার প্রয়োজন হবে, সেগুলো প্রথম দিনই তোমাদের দেখানো হয়েছে। আজকে আবার দেখো সবাই, এখানে একটা কমপ্লিট বক্স দেখো সবাই, এরকম একটা বক্স তোমরা বাজারে পাওয়া যায়, বক্স নিয়ে নিবে। এই বক্সের কিছু অ্যাক্সেসরিজ আছে, সেখানে কিছু যেমন সুইচ আছে, এখানে অন অফ সুইচ আছে, তারপরে আছে এখানে একটা ফিউজ আছে, তারপরে আউটপুটের দিকে এখানে স্পিকার লাগানোর জন্য একটা কানেক্টর আছে, হ্যাঁ এখানে মোবাইল জ্যাক লাগানোর জন্য একটা জ্যাক, এগুলো তোমরা বাজার থেকে নিয়ে নিতে পারো। এবং এই যে গতদিন যেটা দেখাইছিলাম, এই হচ্ছে আমাদের ট্রানজিস্টর কার্ড, যেটা 8 ট্রানজিস্টরের যে কার্ডটা, সেটা সবাই 8 ট্রানজিস্টরের কার্ড দিয়ে আমরা এর আগেই আমরা কাজটা করেছি। এই দেখো, এটা হচ্ছে 8 ট্রানজিস্টরের কার্ড সেটা। আর শুরুতে যেটা দেখাইছিলাম পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে ট্রান্সফরমার থেকে এই অংশটা আমরা আগে দেখিয়েছি, রেকটিফায়ার, তারপরে ফিল্টারিং ক্যাপাসিটরের মাধ্যমে আমরা দুইটা ভোল্টেজ নিয়েছি, পজিটিভ ভোল্টেজ আর হচ্ছে নেগেটিভ ভোল্টেজ। এবং মাঝখান থেকে যে পয়েন্টটা নেওয়া হয়েছে, এটা ট্রানজিস্টর কার্ডের গ্রাউন্ড পয়েন্টে সংযুক্ত করা আছে। এভাবে আমরা এটাকে সংযোগ করছি। তাহলে এটা হচ্ছে আমার এমপ্লিফায়ার কার্ড। এর সাথে আজকে যে অতিরিক্ত যে জিনিসগুলো তৈরি করা হয়েছে, এখানে 12 ভোল্ট এবং 5 ভোল্টের কিছু পাওয়ার এখানে আমার দরকার হয় কার্ডগুলোতে। সেই জন্য আমি একটা কী করছি, অতিরিক্ত ছোটো একটা 1 এম্পিয়ারের একটা ট্রান্সফরমার নিয়েছি 12 ভোল্টের। সেই 12 ভোল্টের ট্রান্সফরমার দিয়ে আমি কি করেছি, এই যে যেখানে 12 ভোল্ট সাপ্লাই, সেই 12 ভোল্ট সাপ্লাই এখানে সংযোগ দেওয়া হয়েছে। তো 12 ভোল্ট সাপ্লাইটা কোথায় গেছে, এখানে আমাদের আরও যে কার্ডগুলো সংযোগ করা হয়েছে, একটা হচ্ছে প্রি এমপ্লিফায়ার কার্ড, যেটা কেন ইউজ করা হয়েছে, যেখানে মাইক্রোফোনগুলো সংযোগ করা হবে। মাইক্রোফোন সংযোগ করে আমি সাউন্ড সিস্টেমে অবশ্যই মাইক্রোফোন সংযোগ করার প্রয়োজন হবে, সেজন্য আমি কি করছি, এখানে একটা প্রি এমপ্লিফায়ার সংযোগ করেছি। এবং প্রি এমপ্লিফায়ারের সাথে আমার এখানে আরেকটা জিনিস আছে, সেটা হলো ইকুয়ালাইজার। এই ইকুয়ালাইজারটা সংযোগ করা হয়েছে। এটা কিছু নেই, সবগুলোই রেডিমেড, সব পার্টস সংযুক্ত অবস্থায় বাজারে কিনতে পাওয়া যায়। এবং আরেকটা হচ্ছে MP3 প্লেয়ার কী জন্য সংযোগ করা হয়েছে, এটা সংযোগ করার কারণ হচ্ছে, যদি মেমোরি কার্ড থেকে আমরা কোনো অডিও বাজাতে চাই, তাহলে সেই MP3 কার্ডটা লাগানোর প্রয়োজন হয়েছে। এই সবগুলোই রেডিমেড, বাজারে আলাদা আলাদা কিনতে পাওয়া যায়। তো আমরা শুরুতে আবার আসি যে কার্ডগুলো কীভাবে সংযোগ করব। তা আমরা এমপ্লিফায়ার কার্ডটার ক্ষেত্রে আমরা আগেই দেখিয়েছি, এখানে এই যে স্পিকার ইনপুট লাইন, যেটা এখানের আউটপুট লাইন, যেটা সেটা আমাদের এখানে কি কোথায় গেছে, ইকুয়ালাইজারে ইন হয়েছে। প্রি এমপ্লিফায়ারের মাধ্যমে কি মাইক্রোফোনের ইনপুটটা এখানে সংযোগ করা হয়েছে। এই মাইক্রোফোনের ইনপুটটা আমার গেছে কই, ইকুয়ালাইজারে ইন হয়েছে। ইকুয়ালাইজারের আউটপুটটা আমার আছে এমপ্লিফায়ার কার্ডে। তো এমপ্লিফায়ার কার্ড থেকে আমার ফাইনালি স্পিকারে চলে গেছে। এই হচ্ছে আমার স্পিকার লাইন। আমরা এখানে 15 ইঞ্চি একটা স্পিকার বক্স সংযোগ করেছি। আমি কিছুক্ষণ পরে লাইন দিয়ে দেখাবো কেমন শব্দ হচ্ছে। যদিও মোবাইলে আমরা ভিডিওতে সাউন্ডটা অত ভালো বোঝা যাবে না, তোমরা তৈরি করলে বুঝতে পারবে, খুব সুন্দর এবং হাই পাওয়ারের একটা এমপ্লিফায়ার এটা তৈরি করা সম্ভব হবে। তাহলে আবার তোমাদের প্রত্যেকটা জিনিস আমি দেখাচ্ছি। এখানে কুলিং করার জন্য একটা ফ্যানও আছে। শুরুতে আসো, এই হচ্ছে পাওয়ার সাপ্লাই। তা পাওয়ার সাপ্লাই আমরা কি জানি, 3535 ভোল্টেজের একটা ট্রান্সফরমার এখানে ব্যবহার করা হয়েছে। ব্রিজ রেকটিফায়ার থেকে দুইটা ক্যাপাসিটর এখানে সিরিজে সংযোগ করে, মাঝখানে পয়েন্টটা গ্রাউন্ড হিসাবে এবং নেগেটিভে সংযোগ, পজিটিভে সংযোগ করা হয়েছে এমপ্লিফায়ারের। এবং যেহেতু আমার ইকুয়ালাইজার কার্ড সংযোগ করা হয়েছে, ইকুয়ালাইজার কার্ডের পাওয়ার হচ্ছে 12 ভোল্ট। এই 12 ভোল্টকে সংযোগ করার জন্য আমি ছোটো একটা ট্রান্সফরমার ব্যবহার করেছি 12 ভোল্টের। সেই 12 ভোল্টের রেকটিফায়ারের মাধ্যমে ডিসি করে ফিল্টারিং করে 12 ভোল্ট সংযোগ করা হয়েছে। এই সার্কিটে একটা আবার রেগুলেটর আইসি আছে 12 ভোল্টের, অর্থাৎ কোনো অবস্থাতেই যেন 12 ভোল্টের বেশি সংযুক্ত না হয়। আবার প্রি এমপ্লিফায়ার কার্ডে একটা আছে 5 ভোল্টের রেগুলেটর আইসি আছে, যেটাতে ইনপুটে যত ভোল্টেজ দেই, অর্থাৎ আমরা এখানে ইনপুটে সাধারণত 12 থেকে 5 ভোল্টের মধ্যে রেখেছি, এবং এটার আউটপুটে সবসময় 5 ভোল্টই পাওয়া যাবে। এভাবে সংযোগ করেছি। এবং এমপ্লিফায়ার
আমাদের যে MP3 প্লেয়ার আছে সেখানেও 5 ভোল্ট সংযোগ দিতে হবে। এই সংযোগটা এখনও করা হয় নাই। আচ্ছা, এই হচ্ছে মোটামুটি সংযোগ। আর সুইচ ইউজ করা হয়েছে আমার পাওয়ারের সাথে, এই পাওয়ারের সাথে সুইচ। এটা হচ্ছে এসি প্লাগ। এসি প্লাগ দিয়ে আমি যদি এখন লাইনটা দেই, এই লাইন দিলাম, লাইন দিয়ে সুইচটা আমি অন করলাম। সুইচ অন করে এখন আমি অডিওটা প্লে করব। অডিওটা প্লে করি। প্রথম আমরা কি বলে মোবাইলের মাধ্যমে কীভাবে অডিওটা বাজাতে হবে সেই অডিওটা আমরা প্রথমে দেখি। এই হচ্ছে মোবাইল আমার সংযোগ করা আছে এই যে মোবাইল জ্যাকের মাধ্যমে। তাহলে প্লে করলাম, এই হচ্ছে সাউন্ড। আচ্ছা, এবার আমরা মাইক্রোফোনটা টেস্ট করি। এই যে মাইক্রোফোনটা সংযোগ করা হয়েছে এখানে। এই মাইক্রোফোনের জন্য দুইটা অপশন আছে, এখানে দুইটা মাইক্রোফোন আমরা সংযোগ করতে পারবো। এই মাইক্রোফোনটা সংযোগ করলাম। তাহলে মাইক্রোফোনের সাউন্ডটা আমরা দেখি কেমন হয়। হ্যালো হ্যালো টেস্টিং, হ্যালো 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 টেস্টিং, হ্যালো। ওকে, তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি একটা অ্যাম্পলিফায়ার তৈরি করার জন্য আমার কি কি জিনিস প্রয়োজন এবং প্রত্যেকটা স্টেপ কীভাবে। এখানে যে সংযোগ করা অবস্থায় আছে, সংযোগ করা অবস্থায় প্রত্যেকটা সংযোগ যদি ভিডিওতে দেখানো হয় তাহলে ভিডিওটা অনেক লেন্দি হতে পারে, লং হয়ে যাবে ভিডিওটা, যেটা অনলাইনে আপলোড বা সকলে দেখার জন্য খুব কঠিন হবে। সেজন্য আমি পার্ট বাই পার্ট দেখিয়েছি। এখানে প্রত্যেকটা জিনিসের সংযোগ, প্রত্যেকটা পয়েন্ট কোথায় ইন হবে, কোথায় আউট হবে, কোথায় পাওয়ার সাপ্লাই সংযুক্ত হবে, প্রত্যেকটা পয়েন্টে এখানে মার্কিং করা আছে। কারো কোনো সংযোগ করতে সমস্যা হলে ভিডিওতে তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো, তাহলে আমি হেল্প করব তোমাদেরকে। আশা করি সবাই এই পাওয়ার অ্যাম্পলিফায়ার সম্বন্ধে একটা সম্যক ধারণা হয়েছে। সবারই সাহস করে যদি কাজটা হাতে নাও, তৈরি করার চেষ্টা করো, আশা করি পারো। তো আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।